তো হ্যালো বন্ধুরা, আপনারাও কি আপনাদের ঘরে ডিম বাচ্চা জলদির মধ্যে করাতে চান? তাহলে কিভাবে করাবেন সেই ভিডিওটা নিয়ে আমি আজকে চলে এসেছি। তো ভিডিওটা আজকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সো এমনি আপনাদের বাড়িতেও ডিম বাচ্চা একদম খুব সুন্দর হেলদি অ্যান্ড সুস্থ আপনাদের ডিম বাচ্চা হবে। তো আপনাদের ডায়েটে চেঞ্জ করতে হবে, এমনি আপনাদের সিড মিক্সের সঙ্গে চেঞ্জ করতে হবে, ধান দিতে হবে, তুলসী পাতা দিতে হবে, কলমি শাক, খাড়া শাক দিতে হবে। তো এমনি আপনাদের বাড়িতে কুইক একদম ডিম বাচ্চা চলে আসবে।